খালি প্লেট। মা মা কুরকুরে গুলো কোথায়? দাও দাও। এই নে এই নে। আলু যে এনেছিলাম আমি, কোথায় গেল সব কটা? এই নে এই নে। তো আজকে আমরা এনেছি দুটো ফ্লেভারের কুরকুরে। নতুন সব। এইগুলো, এটা পুরনো বাট এটা তো নতুন। এটা হচ্ছে চিলি, আমি বলছি তুই দেখা না, চিলি চটকা কুরকুরে। আর এটা হচ্ছে কি দেখা, আর এটা হচ্ছে পাস্তা ক্রিমি হার্ব এন্ড অনিয়ন ফ্লেভার। দুটোই কুরকুরে। তো But- আজকে আমরা বলেছিলাম যে নো হ্যান্ড, এটা কিন্তু ছেঁড়া থাকবে না, দাঁত দিয়ে ছিঁড়তে হবে মানে হাত আমাদেরকে। দিয়ে দাও এভাবে ছিল। কিন্তু প্লেটের অবস্থা কি, প্লেটের মধ্যে সব পড়বে তো। তো এবার আমরা স্টার্ট করবো। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবি? এটা না এটা? আমি এটা দিয়ে শুরু করবো। না, এটা দিয়ে করি, নিউ ট্রাই করি। আচ্ছা আমি বলে মা তুমি স্টার্ট বলবে। হ্যাঁ। আর আজকের ভিডিওতে পানিশমেন্ট রাখবে, এখানে কি আমি আগের ভিডিওতে হেরে গেছিলাম। আর আমি এবার জিতবি এমন কোনো কথা আছে? জিততেই পারি, জিততেই পারি, জিততেই পারি। ঠিক আছে, তুমি স্টার্ট বলবে। দাঁত নিচে রেখে দেন করে। এটা সো হেভি। ব্যাস শুরু করছি সো এবার আমরা শুরু করবো। এটা দিয়ে। তো আমি বলবো, ঠিক শুরু আছে। করব, এই স্টার্ট বলবো আর শুরু করে দিবি। হ্যাঁ, আমি দাঁড়া, হাতটা- হাতটা বাঁধবো না, তো। আরে না, বাঁধতে পেছনে হাত হবে না। দিলেই হবে। তো পেছনে হাত দিলেই হবে। ওকে। তো স্টার্ট। বুঝি ওরা কখনো পারবি না। আমার তো মনে হচ্ছে সারাদিন লেগে গেলেও পারবি না। আমার পায়ে দিয়ে যাবে। একটু চাপ দিতে পারিস হাতের ইয়েতে। দাঁড়া। এই ভেঙে যাবে, কাঁচ ভাঙবে। কি রে? হাওয়া বিলি করছে না। দাঁড়া। দাঁড়া, হবে না। হাতের সাহায্যে চাপ দেওয়া যাবে একটু এরকম না না ভাবে দিয়ে। না, তাহলে সারাদিন লাগিয়ে দিবি। ফুটো হয়েছে। জিতো না চাদা। চাপ দাও মা। বললাম তো, হাতের সাহায্যে চাপ দিতে পারিস। জিতো না চাদা, একটু ঘুনো মা। একটু চাপ দিতে পারিস এই কুনো দিয়ে। হয় না। দাও, দাও, দাও। ফুটো করতে হবে না, যে বের করতে হবে করে। প্যাকেটে গেছে চলো। তুলে দাও, তুলে দাও, তুলে দাও। আমি ফুটো করতে পারি, দেখাই ভালো ভালো করে দেখি ফুটো করতে পেরেছি। আমিও বেড়াচ্ছি একটুখানি, এরকম একটুখানি। করবো না বাবা, চিটিং ভাববে। আমার একটু মুজ করতে হবে। না, আমার হয়ে গেছে। আকৃতি অনেকটা ফুটো করতে পেরেছে। অদ্রিজা ওর থেকে একটু কম, ও দেখি অনেকটাই করতে পেরেছে। তো একটু যদি বড় হয়ে যায় ফুটোটা তাহলেই সব। একটু রই। না, হাত দেওয়া যাবে না, এবার সরিয়ে দিচ্ছি। হাত দেওয়া যাবে না। একজন আছে তো। বাবা শুনে উড়ে যাচ্ছে। এইটু হয়েছে। টেস্টি। একটা পড়ে আছিস কেন? আমি আরো বুঝতে পেরেছি। এটা হাত হাত আটকেছি। মা পারছি না আমি। বুকু দেখ, ওই দেখ। ফাইনালি কাটতে হবে।
নিচেই বসে করলে ভালো করতিস, নিচেই পড়বে। খেতে পাচ্ছি না আমি। আরে পড়ছে না, হাত দিস না, গুঁড়ো গুঁড়ো করে ফেলে। আমি সব গুঁড়ো করে তো তুই বেরোচ্ছিস না আমার সাথে। বেরো বেরো বেরোতেই হলো তোকে। তোরটা এটা আমার। এটা আমার লিপস্টিক মুছে গেছে। হেভি পড়ছে তো, ওর হেভি পড়লো। এটা আমার, এটা সব তোর। যা করে দি তাড়াতাড়ি কর। হ্যাঁ, দাঁত দিয়ে সেই কুকুর মতো কাট না। হয়ে গেছে, এবার কোনাটা ধর, এইদিকের কোনাটা, এইদিকের কোনাটা মুখ দিয়ে ধর, তুই কাজ কর আস্তে আস্তে। ওপর থেকে নিচুই ঝাঁকুনিতে, ওপর থেকে নিচুই। হ্যাঁ, দুটো তো বলেছি দেখ। দারুণ খেতে এমনি। ভালো। পড়ছে? ও এই ছেড়ে যা। এটা আমার। এ হাত দিয়ে হবে না, হাত দিয়ে হবে না। না বের করেছি, শেষ আমার। এই তো পেয়ে গেছি। নেই মাছ হয়ে যাবে। এটা ভালো সব। দুটো একসাথে দিলাম। তো অদ্রিজার আগে শেষ হয়েছে। দুটো একসাথে ছিল। আচ্ছা ফার্স্ট রাউন্ডে জিতেছি আমি। ফার্স্ট রাউন্ডে ও তো জিতেছে না, এক প্যাকেটের কুকুরে দুটোই একসাথেই, মানে যে লাস্টে মানে আগে শেষ করবে সেই দুটো প্যাকেট। দাঁড়াও, চুলটা ডিস্টার্ব করছে। আমারই কেন বাপে চাকা দিতে দিতে কি হচ্ছে? একটুখানি ফুট হয়েছে। জমল হয়েছে। দাও, আমারই কেন তাড়াতাড়ি দাও। চুপ করো, হচ্ছে না আমার, উল্টো হচ্ছে না। দাঁত থেকে আমার কাজ করছে না।
ছেড়েছি। বেরো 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 হবে না। একটা করে ওটা বড় করে নে, হ্যাঁ এবার দেন করে দাও। মা বেরিয়েছে। ছুটি গেছে সেটা বেও খাবো খাবো। এনে নেবো মা। না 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 ও তো খেতে থাকছে। তো এই ছিল আমাদের আজকের চ্যালেঞ্জটা, খুব মজাদার চ্যালেঞ্জ। মানে মুখ দিয়ে প্যাকেট ছেড়ে যে কত কঠিন ভাই, আমি আজ বুঝলাম। মানে হাত ছাড়া কোনো চল নেই জীবনে, হাত খুলতেই লাগবেই। পারছি না, দাঁত ব্যথা। কিন্তু না, আমি খুলতে পেরেছি, জানি না কেন কিভাবে। অনেক কষ্ট দিচ্ছে হবে না। অনেক কষ্টে খেয়েছি ভাই। রোজ দিচ্ছে, এটা কি কথা হলো কোনো? তখন লিপস্টিকও ফেটে গেছে। আমার লিপস্টিক কোথায় গেল? আমার আমার লিপস্টিক চলে গেছে। হ্যাঁ সব কটা কুরকুরে লিপস্টিক খেয়ে নিয়েছে আমার। সত্যি। কুরকুরে সব লিপস্টিক খেয়ে নিয়েছে আমার। সো এই ছিল আমাদের দুজনের পাগলামি। সো কেমন লাগলো আশা করি অবশ্যই ভালো লেগেছে সবার। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল আইকনটাকে অন করে দেবেন। সো দেখা হচ্ছে নেক্সট আরেকটা মজাদার ভিডিও নিয়ে। হ্যাঁ। ততক্ষণের জন্য বাই। নেক্সট টাইম ইজ প্রত্যেক দিনের মধ্যে এই হারবে। জিতলো কে? আমি। জিতলোটা কে? আমি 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 আমি